হ্যালো বন্ধুরা, ফার্স্ট সাকসেস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজ থেকে ঠিক 110 বছর আগে অর্থাৎ 1911 সালে খুব ধুমধাম করেই এই ট্রেনটির সূচনা করেছিল ইতালির জেনেটি নামে একটি রেল সংস্থা। উদ্বোধনী দিন বিনা টিকিটে সমস্ত যাত্রীদের ঘোরানোর ব্যবস্থা করেছিল এই সংস্থাটি। 6 জন রেলকর্মী এবং 100 জন যাত্রী নিয়ে যাত্রা শুরু করেছিল এই ট্রেনটি, কিন্তু গন্তব্যে আর পৌঁছানো হয়নি তাকে। মাঝপথে রহস্যজনকভাবে পুরো ট্রেনটি গায়েব হয়ে যায়। আজ পর্যন্ত কোনো খোঁজও মেলেনি, খোঁজ পাওয়া যায়নি যাত্রীদেরও। 110 বছর আগের সেই দিনের কথা ভাবলে আজও গায়ে কাঁটা দিয়ে ওঠে। এতগুলো যাত্রী নিয়ে ট্রেনটি মুহূর্তের ভিতরে কী করে গায়েব হয়ে গেল তার অনুসন্ধান করতে পারেননি বিজ্ঞানীরাও। শোনা যায় অনেক খোঁজাখুঁজির পরেও ট্রেনটির কোনো হদিশ পায়নি। 1911 সালে রোমের একটি স্টেশন থেকে 100 জন যাত্রী এবং 6 জন কর্মী নিয়ে যাত্রা শুরু করেছিল ট্রেনটি। যাত্রীরা সকলেই খুব উপভোগ করছিলেন যাত্রা। যাত্রীদের জন্য ট্রেনের ভেতরে সমস্ত দামি খাবারের ব্যবস্থাও ছিল। উদ্দেশ্য ছিল ট্রেনে করে যাত্রীদের ইতালির বিভিন্ন অঞ্চল ঘুরিয়ে দেখানোর। যাত্রাপথে একটি সুড়ঙ্গ পথ ছিল। ট্রেন সেই সুড়ঙ্গে প্রবেশ তো করেছিল, কিন্তু আর বার হয়ে আসেনি। পরবর্তীকালে ট্রেনের সন্ধানে সুড়ঙ্গের মধ্যে অনেকেই গিয়েছিল। বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো হদিশ পায়নি। পাহাড় কেটে তৈরি করা হয়েছে এই সুড়ঙ্গ পথটি। ভেতরে আর কোনো রাস্তাও ছিল না। ট্রেন দুর্ঘটনারও কোনো চিহ্ন পায়নি। ট্রেনটির মধ্যে মোট 106 জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে 2 জনের সন্ধান পরবর্তীকালে পাওয়া গিয়েছিল। সুড়ঙ্গের বাইরে থেকে তাদের উদ্ধার করা হয়েছিল। এখনকার খবর অনুযায়ী আগোছালো কথা বলছিলেন তারা। ওই ঘটনা সম্পর্কে সঠিকভাবে কিছুই বলতে পারেননি তারা। 2 জনের কথার বিষয়বস্তু ছিল একই। সুড়ঙ্গে প্রবেশের সময় সাদা ধোঁয়ায় ভর্তি হয়ে গেছিল ট্রেনটি। সেই সময় নাকি কোনো ক্রমে 2 জন ট্রেন থেকে ঝাঁপ দেন। তারপর আর কিছুই মনে ছিল না তাদের। প্রথম বিশ্বযুদ্ধের সময় বোমা পড়ে সুড়ঙ্গের মুখটি বন্ধ হয়ে যায়, তাই আর খোঁজাখুঁজি করা সম্ভব হয়নি। এর অনেক বছর পর ট্রেনটিকে ঘিরে এমন কিছু ঘটনা বা তথ্য সামনে আসতে শুরু করে যা জানলে অবাক হয়ে যান অনেকেই। মেক্সিকোর এক চিকিৎসক দাবি করেছেন অনেক বছর আগে মেক্সিকোর একটি হাসপাতালে নাকি 104 জন যাত্রীকে ভর্তি করা হয়েছিল। তারা প্রত্যেকেই অসংযত কথাবার্তা বলছিল। প্রত্যেকেই কোনো একটি ট্রেনের উল্লেখ করছিলেন। এই ট্রেনে করেই নাকি তারা মেক্সিকো পৌঁছেছেন। এমনকি ইতালির বিভিন্ন প্রান্তে, জার্মানি, রোমানিয়া, এমনকি রাশিয়াতেও নাকি নানা সময়ে নানা মানুষ ঠিক একই রকম একটি যাত্রী বোঝাই ট্রেন দেখতে পেয়েছেন বলে দাবি করতে শুরু করেছিলেন। যারা দেখেছেন ট্রেনের যে বর্ণনা দিয়েছিল তা পুরো মিল রয়েছে ওই অদৃশ্য হওয়া ট্রেনটির সাথে। সেই সময় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী টাইম ট্রাভেল করে 1840 সালে মেক্সিকোয় পৌঁছে গিয়েছিল, যদিও এসব দাবির কোনো প্রমাণ দিতে পারেনি। ফলে ট্রেনকে ঘিরে টাইম ট্রাভেলের যে কাহিনী চারিদিকে ছড়িয়ে পড়েছিল তা কোনোভাবেই সত্য বলে প্রমাণিত হয়নি। তাহলে ট্রেনটি কি হলো, কোথায় গেল? ট্রেনের ওই 104 জন যাত্রী বা কোথায় হারিয়ে গেল? কত সময় এগিয়েছে? এইসব প্রশ্নগুলো আরও জোরালো হতে থাকে। বন্ধ সুড়ঙ্গের ভেতরে কি বন্ধ হয়ে রয়ে গিয়েছে ভুতুরে ট্রেনের রহস্য? হয়তো ওই সুড়ঙ্গের ভেতরেই চাপা পড়ে থাকবে এই ট্রেনের অদৃশ্য হয়ে যাওয়ার কাহিনী। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।